হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করতে চলেছি দেশি মুরগির জীবাণু রোগের চিকিৎসা। অর্থাৎ দেশি মুরগিকে আপনি প্রাকৃতিকভাবে অথবা ওষুধের মাধ্যমে কীভাবে জীবাণু রোগ থেকে মুক্তি রাখতে পারবেন এবং জীবাণু মুরগি মারা থেকে কিভাবে সুস্থ রাখতে পারবেন সে সম্পর্কে পুরো বিস্তারিত আলোচনা করব। তো স্বাগতম মক্কা আগ্রোর নতুন একটি পর্বে। দর্শক বন্ধুরা, আমরা যারা বাণিজ্যিক অথবা স্বল্প আকারে দেশি মুরগির খামার করি, সেক্ষেত্রে আমরা কি করে থাকি। আর হ্যাঁ, একটি কথা মনে রাখবেন, এই জীবাণু রোগটা মুরগির জন্য খুবই মারাত্মক একটি রোগ। কারণ মুরগি মারা যাওয়ার আগে সাধারণত আপনার মুরগির যে রোগ হোক না কেন, গাম্বুরা হোক, রানীক্ষেত হোক, মানে বিভিন্ন ধরনের রোগ হোক না কেন, মুরগি কিন্তু সামান্য ঝিমাবে, অর্থাৎ একটু ঝিমিয়ে তারপরে মারা যাবে। তো আপনার এই জীবাণু রোগটা যদি মুরগি সুস্থ রাখতে পারেন, তাহলে বিভিন্ন রোগ থেকে আপনার মুরগিকে বাঁচাতে পারেন। তো অবশ্যই আপনার মুরগি সবসময় চেষ্টা করবেন যেন জীবাণু রোগ থেকে মুক্ত রাখতে এবং সুন্দর সুস্থ সবল রাখতে। সে সাথে আপনার মুরগিটা অধিক তাড়াতাড়ি বড় হবে, হৃষ্টপুষ্ট হবে এবং ডিমের চাহিদা যেটা সেটাও কিন্তু অনেক গুণ পরিমাণে বেড়ে যাবে। এর জন্য আমরা সবসময় একটি কথা মাথায় রাখবো যে আমার মুরগিকে কখনো যেন ঠান্ডা না লেগে যায়। মুরগি ঠান্ডা লাগা থেকে অনেক ধরনের রোগ ছড়ায়, সেটা আমরা পুরো অনেক ভিডিওতে বলছিলাম। কারণ মুরগি ঠান্ডা থেকে বিভিন্ন ধরনের রোগ অ্যাটাক করে। এই জন্য আমরা সব সময় মাথায় রাখবো মুরগি যেন ঠান্ডা না লেগে যায়। ঠান্ডা লাগা থেকে বিভিন্ন ধরনের বড় ধরনের রোগ আপনার মুরগিকে ছড়ায় বা আপনার খামারে অ্যাটাক করতে পারে। দর্শক, অবশ্যই বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে অথবা ছোট অবস্থা বা বড় অবস্থায় যে কোনো বয়সের মুরগি যেন ঠান্ডা না লেগে যায়, এটা সবসময় আপনারা মাথায় রাখবেন। এখন আসুন, আপনার মুরগি ঝিমালে কোন ওষুধগুলো ব্যবহার করুন বা কি পদ্ধতিতে আপনার মুরগিকে জীবাণু থেকে মুক্ত রাখবেন। মুরগির জীবাণু থেকে মুক্ত রাখতে আমরা যদি ন্যাচারালি কিছু জিনিস পদ্ধতি অবলম্বন করি, অর্থাৎ ঘরোয়াভাবে, সেটা আমরা পূর্বে অনেক ভিডিওতে বলছি যে ঘরোয়াভাবে যদি প্রাকৃতিক বা আমরা যদি কিছু ফলো করতে চাই, সেক্ষেত্রে আপনারা কিন্তু কাঁচা রসুন, এই কাঁচা রসুনটা কিন্তু মুরগির জন্য, রানীক্ষেতের জন্য অনেক বড় উপকার। কাঁচা হলুদ, কাঁচা রসুন, এগুলা ফিশে বেটে পানির সাথে মিক্স করে আপনারা মুরগিকে সপ্তাহ 2-1 দিন খাওয়াতে পারেন। এতে করে মুরগির এই যে জীবাণু রোগটা আছে, এটা কিন্তু মুরগিকে অ্যাটাক করতে পারে না। অবশ্যই আপনারা এই 2টা জিনিস ফলো করবেন। আরও একটি সমস্যা আমরা দেখা যায়, মুরগি রক্ত আমাশা লালচে পায়খানা করে। অনেক সময় এই মুরগি লালচে পায়খানা করতে করতে মুরগি দুর্বল হয়ে যায়, তারপরে ঝিমায়, তারপরে মারা যায়। তো এই রক্ত লালচে পায়খানার জন্য আপনারা যে ফেফে পাতা আছে, সেটা আমি পূর্বে অনেক ভিডিওতে বলছি যে ফেফে পাতাকে একদম পানির সাথে কষলে রসা যে আছে ওগুলো পানির সাথে মিক্স করে দিতে পারেন। এতে করে মুরগির যে রক্ত অংশটা আছে ওটা অনেক কেটে যাবে আর মুরগিটা স্বাভাবিকভাবে দুর্বল হবে না, ঝিমাবেও না, মারাও যাবে না। এই জন্য সবসময় ন্যাচারালি কিছু জিনিস ফলো করতে চাইবেন। এখন আসুন, আমরা যারা প্রাকৃতিক বা ন্যাচারালি জিনিস ফলো করবো না, সরাসরি ডাক্তার থেকে ওষুধ আনবো, এখন জানবো যে কোন ওষুধ সময় মতো ব্যবহার করলে আপনার মুরগিগুলো সহজে সুস্থ রাখতে পারেন। একটি কথা মনে রাখবেন, মুরগি যদি সুস্থ রাখতে চান, সেক্ষেত্রে আপনি একটি ওষুধ সবসময় ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনার মুরগি সুস্থ থাকুক অসুস্থ থাকুক, সবসময় এই ওষুধটা ব্যবহার করবেন। সেটি হলো, মুরগির ঘা গরম থাকবে, মুরগির ঠান্ডা লাগবে না, আরও বিভিন্ন অনেক ধরনের রোগ থেকে আপনার মুরগিকে বাঁচাতে পারবেন। তো এর জন্য আপনারা সবসময় সপ্তাহ 2-1 দিন, 2-3 দিন লাইসোভিটটা ব্যবহার করবেন। তো এই লাইসোভিটটা আপনারা কিন্তু বেশি পরিমাণে পানির সাথে দেওয়া যাবে না। 1 গ্রাম পরিমাণে 1 লিটার পানির সাথে দিবেন। দ্বিতীয়ত হচ্ছে, প্রচণ্ড গরমের মধ্যে লাইসোভিটটা ব্যবহার করা যাবে না। এটা আপনারা শুধু রাতের বেলায় ব্যবহার করবেন। এই লাইসোভিটটা ব্যবহার করলে মুরগি বিভিন্ন রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এখন আসুন, মুরগির জিমালে কোন ওষুধ ব্যবহার করবেন। মুরগির জিমালে আমরা সাধারণত শুধু স্বল্প আকারে অল্প একটু মুরগির জিমে, সেক্ষেত্রে আমরা রেনামাইসিনটা ব্যবহার করি। তো আপনারা চাইলে রেনামাইসিনটা ব্যবহার করতে পারেন। রেনামাইসিনটা ব্যবহার করলে মুরগির জীবাণু রোগটা কেটে যাবে। পরবর্তী সময়ে সবসময় একটি কথা মনে রাখবেন, মুরগি ঝিমালে বা কোনো কারণ হলে সরাসরি তাড়াতাড়ি অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন না। প্রথমে স্বল্প কিছু ওষুধ দিয়ে, নর্মাল ওষুধ দিয়ে দেখবেন, আর পরবর্তী সময়ে আপনারা অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন। তো সেই জন্য প্রথমে রেনামাইসিনটা একটু ইউজ করবেন। যদি দেখছেন আপনার রেনামাইসিনে কাজ হচ্ছে না, আরও অ্যান্টিবায়োটিক দরকার, সেক্ষেত্রে আপনারা সিফ্রোসিনটা ব্যবহার করতে পারেন।
সিপ্রোসিনটা কিন্তু মুরগির জন্য খুবই উপকারী। এটা কিন্তু অনেক গরম ওষুধ। আপনারা এটা বেশি পরিমাণে পানির সাথে ব্যবহার করবেন না। ১ গ্রাম পরিমাণ ১ লিটার পানির সাথে এটা ব্যবহার করবেন। ছোটো বাচ্চার জন্য কিন্তু আরও কম পরিমাণ ব্যবহার করবেন। বড় বাচ্চার জন্য এটা আমি বলছি। তো এর জন্য সিপ্রোসিনটা আপনারা ব্যবহার করতে পারেন, জীবাণুর রোগে ভালো কাজ করবে। আরেকটি ওষুধ হলো আপনার মুরগি দেখা যায় সিপ্রোসিনে কাজ হচ্ছে না, একদম হাই হয়ে গেছে, অর্থাৎ জিমাতে মুরগি শুধু মারাই যাচ্ছে। এর জন্য একটা অ্যান্টিবায়োটিক আছে, অনেক দামি অ্যান্টিবায়োটিক, সেটা কিন্তু ব্যবহার করলে আপনার মুরগিটা সহজেই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এটা আমি আশাবাদী, ইনশাআল্লাহ আল্লাহর উপর আশা রাখি। সেটি হলো আপনার মুরগির ওই ওষুধটার দাম নেবে প্রায় 700 থেকে 750 টাকা। সেটি হলো আপনার নবফ্লোরটা আপনারা ইউজ করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগিটা সহজেই সুস্থ হয়ে যাবে। নবফ্লোরটা অনেক অ্যান্টিবায়োটিক, কারণ এটা অনেকটাই গরম ওষুধ, এটা সহজে মুরগিকে সুস্থ করে দিবে ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।